নমস্কার, আমি শঙ্খ অধিকারী। কবিতা দু একটি ঢেউয়ের গল্প। এমনি করে একটা আস্ত নদী তার শান বাঁধানো দু তিনটে ঘাটকে ক্রমাগত ভুল বুঝিয়ে এসে মোহনা গড়ে ফেলল। হাততালি বাজালো কত শাখা নদী উপনদীর দল। তারপর সব জল চলে গেল সাগরের বুকে, ঢেউ হয়ে ভেসে বেড়াল প্রতিটি জলের কণা, পঞ্চায়েত নির্বাচন থেকে লোকসভা পর্যন্ত। কিছুদিন পর সবার আধার লিঙ্ক হয়ে গেলে সাগরের নতুন নিয়ম তৈরি হল, মিছে মিছে হাততালি প্রাপকদের নামে হুলিয়া জারি হবে। তো হঠাৎ দু একটা ঢেউ গালাগালি দিতে দিতে এত জোরে চেঁচাতে লাগলো যে তাদের বিষ বাষ্পে দূষিত হয়ে গেল পথঘাট। তাই দূষণের মাঝে ঝাড়লণ্ঠন হাতে বেঁচে আছে রাজধানী, বেঁচে আছে রাজপথ।